বাহ, বৈষ্ণবীর গান যেমন মিষ্টি, হাসিটিও তেমনি মিষ্টি। বৈষ্ণবীর ওই তো সম্বল প্রভু। আসবো আসবো, তোমার এখানে আসবো। হ্যাঁ আসবেন বই কি, নাম গান শোনায় তো কারোর বাধা নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা। মর, গ্রাম শুদ্ধ লোকের মাথা খেয়ে হলো না, এখন আবার জমিদারকে ধরেছেন। জ্বালাবে জ্বালাবে ছুরি, দেশ শুদ্ধ জ্বালাবে। সচ্চরে আমার ভোলার মুখে রাবেরও তো না, সে এখন দিন রাত ওখানে পড়ে আছে। আর আমার পঞ্চার কথাই ধরো, যেদিন থেকে ওই পোয়ার মুখি এসেছে সেদিন থেকে ওর বইয়ের মুখের দিকে ফিরেও তাকায় না। খসে যাবে খসে যাবে জীব তোমাদের, খসে যাবে। কেন শুনি, কেন আবার? যারা নিজেরা মন্দ তারাই কারো ভালো দেখতে পারে না। আমরা মন্দ? তোমরা যদি মন্দই না হবে মাসি, তাহলে ভোলা পঞ্চার মতো আংরা মুকুরা কি আর মাটি থেকে গজালো? অমলিকে দোষ দেবে না, এখন তো তা দেবে। নিজের ছেলের দোষ আর কে কবে দেখতে পায় বলো? কিন্তু ওকে তোমরা যত দোষী দাও না কেন, ও কাউকে চায় না, সবাই যেতে সে দিয়ে আসে ওটা। মন্দ তোমাদের ভোলা, মন্দ তোমাদের পঞ্চানন, আর যে পেট তাদের ধরেছে তারা মন্দ। থাম থাম ভাই, নইলে আমার মাথা খায়। তোর মাথা খাবো না ভেবেছিস? তোর মাথা আগেই খাবো। জাতি দিয়ে তোর ওই চুলের রাস কাটবো, ঝামা দিয়ে নাকের ওই রসকলি তুলবো, তবে আমার নাম নৌ নদী। তাই আন পরের সঙ্গে কেন বাপু? দেখ দেখি এই রূপে চোখ খাগিরা কিনা কু দেখে, চোখের মাথা খাবো না তাদের। এই রূপ না থাকলে দেখবো কি, পোড়ার মুখীদের কালো হাড়ি মত না পোড়া কাঠ। আবার নন্দিনী বউ, তুই ভণ্ডগুনুকে তাড়া। ছেলে বয়সে সাথী সাকার দর কি করে বলবো কাজু, চেয়ে শোনা তোমরা। কিন্তু তোর কলঙ্ক যে আমার সহ্য হয় না বউ। বেশ তাই হবে নন্দিনী, পটির পায়ে ডুবতে হলে ভালো করে ডুবাই ভালো। সঙ্গী সাথী ডেকে হাত বাড়িয়ে তুলতে বলা কেন? তাই হবে নন্দিনী, তাই হবে। আমি তো তোমার নাম গান করি সকলকে আনন্দ দেবারই চেষ্টা করেছি প্রভু, তবে কেন এত অপবাদ, এত লাঞ্ছনা? আমার মধ্যে কি এতই পাপ যে শিংকে চিলাম উচ্চারণ করলে তাতেও কলঙ্ক রটে? কিন্তু তুমি তো অন্তর্জানি, তুমি তো সবই জানো, তবে কেন তুমি একটিবার হাসো না, একটি কথাও বলো না? কথা বলো প্রভু, কথা বলো। এ পথ ছাড় ভাই, তুই পাগল হয়ে যাবি। আমার আশার ঘর ভেঙে দিস নে ভাই, ভগবান বড় নিষ্ঠুর। অতি নিষ্ঠুর নন্দিনী, অতি নিষ্ঠুর। বউ তোকে আমি আবার বলছি, যা হবার নয় তাই নিয়ে তুই প্রাণপাত করিস নি, যা সহজ স্বাভাবিক তাই কর। বল কি করব? তুই এমন কাউকে মালা চন্দন কর যে তোটাকে সাড়া দেবে। হ্যাঁ তাই করব, তারই সঙ্গে মালা চন্দন করব, যে হাসবে কথা বলবে আমার ডাকে সাড়া দেবে, আমায় আপন করে নেবে। সই, তুই মালা চন্দনের ব্যবস্থা কর নন্দিনী। আজ পূর্ণিমার রাতে তোর বউ তার নতুন বরের গলায় মালা দেবে। আমার বউ, আমার সই, আর যেন মত পাল্টাস নি কেমন। না এত ফুল তুলছিস কেন রে কাদু? আজ পূর্ণিমার রাতে আমার বউ আবার মালা চন্দন করবে। কার সঙ্গে? কার সঙ্গে? যাকে আজ রাত্রে প্রথম দেখে তার নাগর বলে মনে হবে তার সঙ্গে। আমার রানী আনতে যাচ্ছি, তুই তার দাসী হবি। কি কি বললি মুখ পোড়া, কি আনতে যাচ্ছিস? রানী রানী, কানে কম শুনিস নাকি? বউ এই নে ভাই মালাটা গেঁথে ফেল, আমি চন্দন নিয়ে আসছি। এত সেজে গুজে কোথায় চললি রে? তোমার জন্য দাসী আনতে মা। এই ভোলা কোথায় চলেছিস? এই রাই রসকুঞ্জে। খবরদার বলছি, কমলির বাড়ি থেকে যাবি তো তোর ঠ্যাং খোড়া করে দেবো। হ্যাঁ এই মালা নিয়ে আমি তোমার কাছেই যাব, সেইখানে
যেখানে তুমি শুধু পট নও, শুধু মূর্তি নও, সাক্ষাৎ যেখানে পদ্মপতি একদিন তোমায় জয়দীপরূপী গানের অসমাপ্ত পাদ পূরণ করতে দেখেছিল, সেইখানে সেইখানে তোমার পায়ে আমি আশ্রয় নেব। দেখি তুমি সারা দাও, আমার মালা তুমি নাও কিনা। কোথায় চলে গো? ভোলা পঞ্চের মতলব কি ফাঁস করতে? আমার হেন মনে লয়, আমার হেন মনে লয়, ও দুটি চরণ হেন মনে লয়, ও দুটি চরণ সদা নিয়ে রাখিব কে, আমি সদা নিয়ে রাখিব কে, তোমার গরবে গরবে নে আমার খুশি আমার খুশি, তোমার রূপে তোমার গরমে। অন্যের রয়া ছুঁড়ে অনেক জনা, আমি তোমার গরবে গরবিনী।